চাচি তো আমার আরও ভালো হবে যে আমাকে কেউ আর বিরক্ত করবে না। লাদেন বলল, তোর ফ্রেন্ড ববিতা আমাকে প্রপোজ করেছে। মিলি বলল, আরে ওর কথা বলিস না, ওর তো নজর খারাপ। লাদেন বলল, আচ্ছা মিলি তুই কি আমাকে। মিলি বলল, দেখ এখন আর ভালোবাসার কথা বলিস না, আমার মেজাজ নষ্ট হয়ে যাচ্ছে, যে কোনো সময় তোর গায়ে হাত তুলতে পারি। এবার লাদেন একটু মন খারাপ করে বলল, আমি কি তোর সত্যি খুব বিরক্ত করি? মিলি বলল, হ্যাঁ অনেক বিরক্ত করিস, তোর কারণে আমি কোথাও যেতে পারি না। যে কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে পার্কে যাই, পিছনে দেখি তুই দাঁড়ানো, তুই বুঝিস না কেন? তোর সাথে আমার যায় না, আমি তোরে ভালোবাসতে পারবো না। লাদেন বলল, দেখ মিলি এভাবে বলিস না, আমি তো তোর ভালোর জন্য এসব করি, যাতে কোনো খারাপ কাজ করিস না। মিলি বলল, তোর জন্য আমি আমার কোনো বয়ফ্রেন্ডের সাথে রুম ডেট পর্যন্ত করতে পারি না, সবসময় তুই আমাকে ফলো করিস, তুই বুঝিস না কেন? এসব আমার পছন্দ না। লাদেন বলল, অনেক ভালোবাসি মিলি তোরে আমি, প্লিজ এভাবে বলিস না, আমি মরে যাব। মিলি বলল, এত মার খাওয়ার পরেও বলছে আমি তোরে অনেক ভালোবাসি। এখন রাগটা সামলাতে পারলাম না, ঠাস ঠাস করে ওর গালে একটা চড় দিলাম, যার কারণে ঠোঁট ফেটে এখন আরও রক্ত পড়ছে। লাদেন বলল, আরে মার আমাকে, যদি দরকার হয় মেরে ফেল, তাও বলিস না আমি তোর পেছন ছাড়তে, আমি তোরে ছাড়া বাঁচতে পারবো না, সত্যিই অনেক ভালোবাসি তোরে। মিলি বলল, এত করে তোরে আমি বুঝালাম, তাও বুঝিস না, মারলাম তাও বুঝিস না। আমার একটা হাত ওর সাথে মিলিয়ে বললাম, এই দেখ তোর হাতের রং আর আমার হাতের রং কি এক রে, দেখ তোর হাতটা কি কালো, আর এই মুখে আমাকে কিভাবে বলিস আমি তোরে ভালোবাসি? ওই আমাদের পাশে বাসা জরিনা তোর জন্য পারফেক্ট। জরিনা হলো ওর মতোই কালো একটা মেয়ে, তাই বললাম। এখন আর কোনো কথা বলছে না, চুপ করে বসে আছে, কি জানি আবার কোন নতুন করে চিন্তা করছে। লাদেন বলল, দেখ তুই যতই বলিস আমার কিছু যায় আসে না, আমি এরপরও বলবো আমি তোরে ভালোবাসি। মিলি বলল, তোরে তো আমি মারতে গিয়েও মারলাম না, দেখে একটু মায়া লাগলো, শরীর ফুলিয়ে ফেলেছে মেরে মেরে একেবারে। চাচা আমি আরও ওর সামনে দাঁড়িয়ে থাকলাম না, মেজাজ এমনি আজকে একটু গরম আছে, এত করে বোঝানোর পরে কেন বোঝে না, এটাই তো বুঝি না। ওকে এই বাসা থেকে বিদায় করতে হবে, বুঝতে পারছি, না হলে ও আমার পিছন ছাড়বে না। বন্ধুরা দ্বিতীয় পার্টটি শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।